আরে ওরা ওই মেয়েটাকে মারতেছে কেন? আরে ভাই ওই মেয়েটা তো দেখে বলছে, তাড়াতাড়ি চলো, ওকে এখনই ধরতে হবে। এই মেয়ে দাঁড়া বলছি, দাঁড়া। যাই আমি ওই গাছটা নিচে লুকিয়ে থাকি। আরে ভাই ওই মেয়েটা মনে ওই দিকে গেছে, তাড়াতাড়ি চলো, ওকে ধরতে হবে। হ্যাঁ আল্লাহ, আমাকে তুমি ওদের হাত থেকে রক্ষা করো। আরে ভাই ওই মেয়েটা তো এখানে। এই মেয়ে, তুই আমাদের কাজকে অনেক জ্বালাইছিস, আজকে তোকে আমরা মেরেই ফেলবো। তারপরে কি হলো সেটা দেখ। তো তার আগে বাংলাদেশ থেকে হলে লাইক করো, আর ইন্ডিয়া থেকে হলে সাবস্ক্রাইব করো। আমি বাংলাদেশি তাই লাইক করে দিলাম। আর তুমি তোমার দেশের পতাকাটা কমেন্ট বক্সে দিয়ে যেও তো, দেখি কার দেশের পতাকাটা বেশি। মারো আমাকে, মারো, দাঁড়িয়ে আছো কেন? মারো আমাকে। আরে ভাই এই মেয়ের তো অনেক সাহস, চল ওকে মেরেই ফেলবো। মারো আমাকে, মারো, ভয় পাইতেছো কেন? আরে ভাই এই মেয়েটা জাদু জানে, তাড়াতাড়ি চল আমরা এখান থেকে পালাই।